আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সাহারা ইসলাম কুকিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি চলে আসছি হলো গিরি নিয়ে এসেছি। তো অনেকেই বাইরে থেকে কিনে আনেন, তো আজকে আমি বাসায় খুবই মজা হয়েছে, মজা করে রান্না করব। তো কিভাবে আমি এই রেসিপিটা করেছি সেটা আজকে আপনারা দেখেন, খুবই মজা হয়েছে বন্ধুরা। এখন আমি দিচ্ছি এখানে 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দিলে ভালো হয়। বারবিকিউ মশলা আমি এখানে 4 টেবিল চামচ দিয়েছি। আর আদা বাটা আমি এখানে দিব 3 টেবিল চামচ। তো মশলাটা আপনাদের পছন্দ মতন দিবেন, কত সময় মশলা বেশি দেই আমি বেশি দিয়েছি এখানে, যে রুটি দিয়ে নান রুটি দিয়ে খেতে ভালো লাগে। আর এখানে টক দই আমি দিচ্ছি 2 টেবিল চামচ। টমেটো সস দিচ্ছি 3 টেবিল চামচ। আর আচার একটা দিয়ে দিচ্ছি, আচারের তেল দিব এখানে 3 টেবিল চামচ। একটা জলফই বড় দিয়ে দিচ্ছি। আর এখানে জর্দা রং আধা চামচ দিয়েছি। কাঁচা চিনি সস 1 চামচ দিয়েছি। সয়া সস 2 চামচ দিয়েছি। আর জেলি দিয়েছি এখানে 1 চামচ। লবণ দিয়েছি স্বাদ মতন। এই লবণটা একটু কমিয়ে দিবেন, আমি কমিয়ে দিয়েছি, সসের ভিতরে লবণ থাকে। আর এখানে আমি দিয়েছি কাশ্মীরি গুঁড়ো মরিচের ফাঁকি 1 চামচ দিয়েছি। এখন আমি ভালো করে মেখে নিব। আর জলফইটা দেখুন আমি ভালো করে ডলে নিচ্ছি। মাংসের ভিতরে যেন মশলাটা ঢুকে যায়, এইভাবে করে মশলাটা দিতে হবে। আর যখন আপনারা এটা পুরোটা মাখা হয়ে যাবে, কমের পক্ষে 2 ঘন্টা রাখবেন। আর যদি আর ভালো হয় যে আজকে করেছি কালকে এটা যদি আমি করি তাহলে আরও বেশি ভালো হয়, খেতে ভালো লাগে। সময় অল্প কারণে আপনার 2 ঘন্টা, কমের পক্ষে 2 ঘন্টা মেখে রেখে দিবেন। কাটা জায়গার ভিতরে সুন্দর করে দিয়ে দিবেন, তাহলে ভিতরে ঢুকে যাবে, মশলাটাও অনায়াসেই ঢুকে যাবে। তো চারিদিকে ভিতরেও দিয়ে দিবেন, তো খেতে ভালো লাগবে। আর বন্ধুরা আপনারা বেশি বেশি দেখবেন, আপনাদের জন্য অনেক কষ্ট করি, অনেকভাবে ভিডিও ছাড়ি, তো বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুরা। তাই এই যে গ্রিনটা অনেকই মজা হয়েছে, তো আপনাদের সাথে আমি শেয়ার করছি। বাহিরের চেয়ে বেশি মজা হয়েছে। এখন আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে রেখে দিব 4 ঘন্টার জন্য। আমার সময়টা আছে বেশি, এর জন্য আমি 4 ঘন্টার জন্য রেখে দিব। তো বন্ধুরা শীতের দিন, এর জন্য আমি রেখে দিব নিচেই, না হলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, না হলে নষ্ট হয়ে যেতে পারে। তো 4 ঘন্টা পর ফিরে আসলাম। আজকে আমি ওভেনে গ্রিনটা তৈরি করব একদম সহজভাবে। আর বন্ধুরা ওভেন যদি না থাকে তাহলে আপনারা চুলায় কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আমার আছে, সেটা দেখে নেবেন। আর এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল দিব আমি কিন্তু আগেও তেল দিয়েছি 2 টেবিল চামচ, আর এখন দিচ্ছি আমি 2 টেবিল চামচ। মোট আমি 4 টেবিল চামচ সরষের তেল দিয়েছি। তো এখন আমি মশলাটা সরিয়ে নিচ্ছি, ওভেনে দিব। চারিদিকে থেকে মশলাটা সরিয়ে দিবেন। দেখুন আমি ভালো করে আবারও কাটা জায়গাটা দিয়ে দিচ্ছি।
আর মশলা উপরে থেকে সরিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি হাত পাও বেঁধে দিচ্ছি। দেখুন আমি আটকে দিয়েছি। এখন হচ্ছে আমি ওভেনের ভিতরে দিয়ে দিব। ওভেনে আমি কতটুকু হিটে দিচ্ছি আর সময়টা কতটুকু দিচ্ছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সময়টা হচ্ছে আমি দিচ্ছি, সময় দিয়েছি হচ্ছে 50 মিনিটে, আর হিটটি হচ্ছে 140 মিনিটে দিয়েছি। এটা হচ্ছে এক এক ওভেনে এক এক সময় দেখা যায়, দেওয়া যায়। আমার ওভেনে যেইভাবে আছে আমি সেইভাবেই দিয়েছি। কত ওভেনে দেখা যায় তাপটা বেশি থাকে, কত ওভেনে তাপটা একটু কম থাকে, সেই অনুযায়ী দিয়ে নেবেন। বন্ধুরা হচ্ছে আমার ওভেনে হয়ে যাচ্ছে গ্রিলটা। তো বন্ধুরা পড়াই হয়ে গেল বন্ধুরা। তো দেখতে অনেকটা সুন্দর হয়ে গিয়েছে, দেখুন ভিতরটাও কিন্তু হয়ে গিয়েছে, খুবই মজা হয়েছে। আপনারা কিন্তু এভাবে করে খেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।